নমস্কার বন্ধুরা, আজকে সর্দি কাশি গলা ফুসফুস থেকে আপনি খুব সহজ প্রক্রিয়ায় মুক্তি পাবেন এমন একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। তো চলুন রেসিপিটা কি জেনে নেওয়া যাক। তো আপনারা দেখছেন সুপ্রীতের রান্নার ব্লগ। তো আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি তা সর্দি কাশি গলা ফুসফুস থেকে মুক্তি। তার জন্য আমাকে যেটা প্রথম জোগাড় করতে হবে তা হচ্ছে, দেখতেই পাচ্ছেন একটা পাত্রে আমি রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্য গোলমরিচ আর তালমিজরি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুলালের 1 নম্বর একদম তালমিজরি আর গোলমরিচ, আদা, লবঙ্গ, আর সবার বাড়িতেই হয়তো থাকে তুলসী গাছ, সেই তুলসী পাতা অন্তত 10 থেকে 12টা। তো এগুলো সব অল্প অল্প পরিমাণে নেবেন। তো আজকে আমি আপনাদের 2 চায়ের কাপ জলের মাপ অনুযায়ী আমি এটা হিসাব দিচ্ছি। আপনারা অবশ্যই সেই অনুযায়ী একটা হিসাব করে নেবেন। তো অবশ্যই পরিমাণগুলো খুবই সীমিত, খুব বেশি খরচা নেই। আর এখানে আপনি খুব সহজ প্রক্রিয়ায় একটা লিকার চা বানানোর মতনভাবেই কিন্তু এটা করতে পারবেন। তো চলুন আমি দেখাতে থাকি যে কীভাবে জিনিসটা তৈরি করতে হচ্ছে। প্রথমে যেটা করতে হয়েছে, আদা ছেঁচে নেবেন আর গোলমরিচ আর লবঙ্গ একটু আধ ছেঁচা করে নেবেন, তাহলেই যথেষ্ট। না হলে এগুলো রসটা আসবে না। আর তালমিজরি একটু গুঁড়িয়ে নেওয়া অনেকটা ভালো, আর যদি গুঁড়ো তালমিজরি ব্যবহার করেন তো খুব ভালো। তো এগুলো সমস্ত জিনিস একটা পাত্রে নেবেন। একত্র করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর নেওয়ার পর জল দেব, দেখতেই পাচ্ছেন চায়ের কাপ, 1 কাপ আর 1 কাপ জল দেব। কারণ আমি আপনাদের বলেছিলাম 2 কাপ জলের মাপে আমি হিসাব দিচ্ছি। তো 2 কাপ জল দিয়ে দিলাম। এইবারে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। এটা ফুটবে, এটা টকবক করে ফুটবে। ফোটার পর অবশ্যই খেয়াল রাখবেন যে অন্তত যে মাপের কাপের জল আপনি দিয়েছেন সেই কাপে 1.5 কাপ অন্তত যেন হয়, অর্থাৎ আধ কাপ জল কিন্তু এখানে মরবে। অর্থাৎ তো ফুটতে ফুটতে যখন আধ কাপ জল মরে যাবে, তারপর কিন্তু গ্যাসটা অবশ্যই অফ করে দেবেন এবং ঠান্ডা করে আপনি চায়ের মতন কাপে ঢেলে খেতে পারেন। তো অবশ্যই এটা আপনি আধ কাপে একটু বেশি বা 1 কাপ হাইস্ট হলে আপনি সেই অনুযায়ী খাবেন। যদি খেতে পারেন অন্তত 3 দিন, আপনার যদি প্রচণ্ড পরিমাণে সর্দি কাশি গলা ফুসফুসের মতো সমস্যা থেকে থাকে, আপনি কিন্তু এর মাধ্যমে মুক্তি পেতে পারেন। এটা একটা পাচন বলতে পারেন। তো হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। আগেকার দিনের মানুষজন এটাকে ইউজ করতেন, ডাক্তারের কাছে সেভাবে যেতেন না। তো সেই পদ্ধতিতে আজকের দিনে হয়তো সেভাবে প্রচলন নেই। আর সেই কারণেই আমাদের চিন্তাভাবনা যে আপনাদের সামনে এটা তুলে ধরা। আপনারা অবশ্যই এটা করে দেখবেন। আমরা নিজেরাও সেটা ইউজ করি। আর যদি উপকৃত হন বা উপকার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই এটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমার এখানে রেডি হয়ে গেছে, ওটা মরে গেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দেখতেই পাচ্ছেন। আর বেশিক্ষণ ফুটবে না, অনেকক্ষণ ফুটেছে। তো আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ডাক্তারের কাছে হয়তো অনেক গেছেন, অনেক পয়সা খরচা করেছেন, অনেক সিরাপ খেয়েছেন, উপকার পাচ্ছেন না। তাদের জন্য বলছি, অবশ্যই এই উপকারী জিনিসটা একবার হলেও করে দেখবেন। তো এবারে আমি কাপে ছেঁকে নিচ্ছি, অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনারা এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে ঢেলে নেবেন। খুব বেশি খেতে যাবেন না এবং ঘন ঘন খেতে যাবেন না, অন্তত দিনে 1 বার কি 2 বার খাবেন, তাহলেই উপকার পাবেন। দেখতে পাচ্ছেন কাপে একদম রেডি হয়ে গেছে। তো এবারে শুধু খাওয়ার পালা। তো যদি আপনার বা আপনার পরিবারের কারোর যদি এরকম সমস্যা থেকে থাকে, সর্দি কাশি গলা ফুসফুস, তাদেরও কিন্তু আপনি এই পদ্ধতিটা প্রয়োগ করে দেখাতে পারেন বা তাদের খাইয়ে একটা ভালো জায়গা আপনি কিন্তু সেখানে লাভ করতে পারেন। অবশ্যই চেষ্টা করে দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বাড়াবো না। আজকে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। অবশ্যই নতুন রেসিপির দিকে নজর রাখবেন। ধন্যবাদ।